ঘন সবুজ অরণ্যের এক প্রান্তে থাকত এক সুন্দর ময়ূর। তার নীল সবুজ পালক রোদের আলোয় ঝিলমিল করত, আর বৃষ্টি নামলেই সে ডানা মেলে নাচত। অরণ্যের সবাই তার সৌন্দর্যে মুগ্ধ ছিল। কিন্তু এই মুগ্ধতাই ধীরে ধীরে ময়ূরের মনে অহংকার জন্ম দিল। সে ভাবতে লাগল, তার মতো সুন্দর আর কেউ নেই, তাই সে সবার চেয়ে বড়। একদিন সকালে ময়ূর ডালিম গাছের নিচে দাঁড়িয়ে অন্য পাখিদের দেখে হাসল। কাককে বলল, তোমার কালো পালকে কি সৌন্দর্য আছে? চড়ুইকে বলল, তুমি তো ছোট, তোমার কণ্ঠ তেমন কিছু নয়। এমন কথা শুনে সবাই কষ্ট পেলেও চুপ করে থাকল। তারা ভাবল, সময়ই একদিন ময়ূরকে শিক্ষা দেবে। অরণ্যের পাশ দিয়ে বয়ে যেত একটি ছোট নদী। নদীর ধারে থাকত এক বুদ্ধিমান কচ্ছপ। সে ময়ূরের কথা শুনে একদিন তাকে বলল, সৌন্দর্য ভালো, কিন্তু নম্রতা তার চেয়েও বড়। ময়ূর হেসে উড়ে গেল। তার মনে হল, কচ্ছপের মতো ধীর প্রাণীর কথা শোনার দরকার নেই। কিছুদিন পর অরণ্যে ভয়ানক খরা পড়ল। নদীর জল কমে গেল, গাছের পাতা শুকিয়ে ঝরতে লাগল। পাখিরা খাবার ও জল খুঁজে দিশেহারা। তখন সবাই একসঙ্গে কাজ শুরু করল। কাক দূরে জল খুঁজে খবর আনল, চড়ুই ছোট ছোট বীজ জোগাড় করল, শালিক ফলের সন্ধান দিল। কিন্তু ময়ূর একা একা নিজের সৌন্দর্য নিয়েই ব্যস্ত থাকল। সে ভাবল, তার নাচ দেখলেই সবাই তাকে সাহায্য করবে। একদিন হঠাৎ বনে শিকারী ঢুকে পড়ল। পাখিরা সাবধান হয়ে পালাল। কাক তার কাকডাকা শব্দে সবাইকে সতর্ক করল, চড়ুই দ্রুত উড়ে আশ্রয় নিল। ময়ূর তার বড় পালক মেলে ধরতেই শিকারীর চোখে পড়ে গেল। ভারী পালকের কারণে সে দ্রুত উড়তে পারল না। তখন কচ্ছপ নদীর ধারে থেকে চিৎকার করে বলল, জঙ্গলের ভেতর ঝোপে ঢুকে পড়ো। ময়ূর কোনোমতে ঝোপে ঢুকে প্রাণ বাঁচাল। ভয়ে কাঁপতে কাঁপতে ময়ূর বুঝল, আজ তার সৌন্দর্য নয়, অন্যদের বুদ্ধি আর সহযোগিতাই তাকে বাঁচিয়েছে। সন্ধ্যায় যখন সবাই নিরাপদ স্থানে জড়ো হল, ময়ূর সবার সামনে মাথা নত করল। সে বলল, আমি ভুল করেছি। আমি শুধু নিজেকে বড় ভেবেছি, তোমাদের অবহেলা করেছি। আজ বুঝেছি, একা কেউ বড় নয়। কাক মৃদু হেসে বলল, শিক্ষা পেলে সেটাই সবচেয়ে বড় কথা। চড়ুই বলল, আমরা সবাই মিলেই শক্ত। কচ্ছপ ধীরে বলল, নম্রতাই আসল সৌন্দর্য। সেই দিন থেকে ময়ূর বদলে গেল। সে আর কাউকে ছোট করে দেখত না। বৃষ্টি নামলে সে নাচত ঠিকই, কিন্তু নাচ শেষে সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিত। অরণ্যে আবার শান্তি ফিরল, আর ময়ূর শিখল যে সৌন্দর্যের সঙ্গে যদি নম্রতা থাকে, তবেই তা সত্যিকারের সুন্দর।